হাই, আজকে ফ্রাইডে আর আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি কারণ আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে। আর উঠেই চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল ওটসের ছিলা, আর আমি না ফার্স্ট টাইম এরকম একটা ডিমের মধ্যে দুটো কুসুম দেখতে পেলাম। তারপর একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম সেটাও আনবক্সিং করা যাক, তো সেটার ভিডিও বানাচ্ছিলাম। আর আমার এই ডিটক্স ড্রিঙ্কের ভিডিওটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখো। এটা কিন্তু খুব হেলদি একটা ড্রিঙ্ক, আমি কিন্তু প্রায় খাই। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, বাট মাঝে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো একটা কেএফসিতে ঢুকেছিলাম। আর সেখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেনের পপকর্ন টাইপের সসেস পপকর্ন। ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের গাড়ি পার্কিং করা ছিল অনেক দূরে, বাট হঠাৎ না বৃষ্টি চলে আসে, তো খুব ভালো লাগছিল কারণ গরমে বৃষ্টি হচ্ছিল, তো ভালো লাগছিল। ওকে, বাই।